বেরিয়ে গেছে। মর্নিং বন্ধুরা, মাই সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কী ভিডিও বানাবো। হ্যাঁ, আজকে নোজ নাকের যুদ্ধ হবে। তো নোজ ব্লগিং সিজন চ্যানেল নোজ ব্লগিং। তো কতটা আমি তোমাদেরকে আনন্দ দিতে পারবো বা কতটা করতে পারবো দেখি, তবে চেষ্টা করব করার। আর সব থেকে বড়ো কথা, আজকে আমি দিনে মানেই ভিডিওটাই করছি, কেন দিনের আলোটা বেশ ভালো পড়ে আর আমার ঘরে সেইভাবে লাইট নেই, সেই জন্য আমি দিনের আলোতেই করছি। আর জুম ক্যামেরায় বলেছো, তা চেষ্টা করবো এরকম কাছে নিয়ে এসে করার। দেখো, ক্যামেরা ফোন ধরে দেওয়ার আমার কেউ নেই আর আমার স্ট্যান্ডও নেই, তাই অনেক কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি। তা তোমরা ভিডিওটি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তাহলে শুরু করি। এই যে আজকে এই ঘাসগুলো দিয়ে আমি যুদ্ধ করব। এই ঘাস, এটা দুবলো ঘাসেরই মানে ঘাস, এটা নাকে দেবো দিয়ে। করার আগেই চোখে জল চলে আসছে। বাবা শুশু করছে। বাবা অনেক কষ্ট করে তো অনেক কষ্ট করে বানাচ্ছি, দেখো তো দেখে নাও। এই জিনিসগুলো আমার বড্ড ঘেন্না, কিন্তু এখন এত রিকোয়েস্ট করছে তোমরা, তাই আমি করতে বাধ্য হলাম আর করছি। আশা করি অনেক ভালো লাগবে তোমাদের, অনেক কষ্ট করে করছি। তো দেখে না, চেষ্টা করছি যতটা ছিল মাল মেটিয়াম জমা সব বার করে দিয়েছি, আর একবার করছি। ও আমার এত সুন্দর নাক, কি হলো নাকটার দশা। চলো আবার চেষ্টা করি তোমাদের জন্য।
নাকের ভেতরে, তার ভেতরে যা ছিল মাল মেটেরিয়াল সব বেরিয়ে আসছে। তো আমি দুবার করলাম। আমার চোখের জল, নাকের জল সব এক হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করছি। বাবা, নাক মুখ কেমন হচ্ছে, ঠান্ডা লেগে গেল। তো ভালো করে দেখে নাও, দুবার করে আমি করলাম, আর কিছু মনে হয় নেই, তবু আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ওই আছে। ও তীরের বেগে ছুটছে, জমা হচ্ছে না, তীরের বেগে ছুটছে, শুধু কাঁচা জল আর কিছুটা। আমার ঠান্ডা লাগলে কোনো দিনও নাক দিয়ে সর্দি বেরোয় না। আমার নাক তো এমনি মোটা, টিপে টিপে আরো কষ্ট করলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, মজা লাগবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে এত এত ভালোবাসা, আর যারা নতুন বন্ধু তাদেরও এত ভালোবাসা। যারা আমার এই ভিডিওটি দেখছো অথচ আমাকে বন্ধু করছো না, অবশ্যই আমাকে বন্ধু করে তোমাদের পাশে থাকো। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা আগাতে পারবো না। প্রচুর প্রচুর শেয়ার করো, থাকা বেলটি অবশ্যই অন করে, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।